নিকো পার্কে ঘুরতে। তো আমরা এখন ভেতরে এন্ট্রি করব, ভেতরে কি কি আছে সব দেখাবো, রাইডস আছে, কি কি রাইডসে উঠলাম সব তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে দেখো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজ মানডে, তাই পার্ক একদম ফাঁকা ফাঁকা। তো ওয়েদারটাও বেশ ভালো। আর ওদিকে গুনু ওর বড় মার কোলে ঘুমিয়ে পড়েছে। এই রাইডটা বেশ ভালো লাগে আমার। তো আমরা এগিয়ে চলছি সবাই, বেশ ইভিনিংয়েই এলাম। দুপুরবেলা এলে সবারই কষ্ট হয়ে যেত, স্পেশালি পুচকিটার বেশি কষ্ট হয়ে যেত। হাসছে গুলগুলি কাঁধে শুয়ে। হ্যাঁ হচ্ছে, বাহ ওদের সাথে হেঁটে ফিরতে পারবো না, এটাই তো। ওরা কিন্তু এনজয় করছে, দেখো। না ভাই, মোটে চালাবে না। বাবাই জল খাচ্ছে। অন্ধকার গুহায় প্রবেশ করছি। এটার পরে একটু দুধ খাওয়াতে হবে। খাইয়ে নিয়ে আমি জামাটা ধরে আছি, তুমি কয়েক ডাইনোসর ভিডিও নিচ্ছে। এটা হচ্ছে তোমার জুরাসিক ওয়ার্ল্ড, বুঝলে? হ্যাঁ, জুরাসিক পার্ক। প্রচুর মশা, তাই না? ইজিপ্টের যে রানীগুলো ছিল, এটা হচ্ছে তোমার ইয়ে করে না, কালা জাদু।
কিরা কি করছে ডাকো তো। ছিলাম না ডান দিকে তোলো। উপরে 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 এখানে চলে আসবে। উপরে উপরে সাপ সাপ এই দেখো এই দেখো মোগলি মোগলি ওরা কোথায়? ওরা আমাদের পিছনে অনেকটা একটু গ্যাপ দেয়, নাহলে যদি বাই চান্স কোনো ধাক্কা মাক্কা লাগে সেই আকাশে ওইটা রোবটের জগৎ जैसे ये बोला রোবটের দুনিয়া। স্পেসশিপ হ্যাঁ उन्होंने तो कैसे ना ইউএফও एलियन एलियन এলিয়ান। এই দেখো এটা আবার হাত বের করছে, হাত বের করছে। এটা এলিয়ন বাবা বন্দুক দাঁড়াবা ও মেলা থেকে কিনেছে বন্দুকটা। হ্যাঁ এটা আবার কি হচ্ছে এই অসুস্থ এলিয়েন। वो एलियन না এটা বধ করেছে ওকে ওই দেখো হ্যাঁ। তীর দেখে নিয়েছে বাবা এবার যখন ওইখানে নামবে তখন একটা ঝাঁকুনি হবে, ওইটা একটু সাবধান থাকতে হবে। হ্যাঁ তুমি একটু ভালো করে ধরে দাও আমি পেছন দিয়ে ওটা ধরেছি বাঁ হাতে তুমি তুমি বাঁ হাতে চেপেছো আমার হাত হাত সামলে দাদা। না না এগুলি গিয়ে এগুলো সব ঘোরাচ্ছে না। এই আমরা বেরিয়ে আসছি হ্যাঁ। বাবা পর্দা খুলে যাচ্ছে ওই দিকটা মুখটা ওই দিকে থাকলে ভালো হতো, সানসেটটা খুব দেখতে বেশ ভালো লাগছে না কিনা ওই দিকে। এই এদিকে তাকাও। ওই দেখো পাপা, পাপা ভয় পাচ্ছে, পাপা পাপা পাপা। এই যে আমরা এখন নিকো পার্কে, নিকো পার্কে আমাদের ক্যাটারপিলার রাইড কমপ্লিট হলো। এই যে এরা এখনো আমাদের ধরে পারেনি। वर्जित है। हमारे वाटर पार्क में पायलट में वेव पूल, लेडी रिवर और विजिटर पूल में तैरना मना है। आइए हम এদিক আছে আইফেল টাওয়ার। कोरोना वायरस से लड़ें और सुरक्षित रहें। धन्यवाद। Dear visitors, welcome back to Niccopark, new normal life. Control the spread of ফুচকা খাবে, আমি একটুখানি খাইয়ে দেবো। আমরা দুজনে ফুচকা খাবো, আমরা দোলনায় এমনি করে দেবো, তাই না? বলবো তো? হ্যাঁ রে, আমাদের মা তারপর ছোট
মনে আছে স্যার ওই যেতে যাওয়ার সময় ওই সেই ট্রি হাউস কি কেলেঙ্কারি